Assalamualaikum warahmatullahi ta'ala wabarakatuh. Welcome back to my YouTube channel. I am ashaduzzaman with you, the assistant teacher of English also. Today I am going to take a class on the very pronunciation at the phase of vowel, that means A, E, I, O, U. এই পাঁচটি ভাওয়েলের উপরে আমরা প্রকৃতপক্ষে উচ্চারণ প্রণালীগুলো জানব। আমরা মূলত কি জানি, ইংলিশ অ্যালফাবেটে মূলত লেটারগুলো দুই ভাগে বিভক্ত। ইংলিশ অ্যালফাবেটে লেটারগুলো দুই ভাগে বিভক্ত। এক নাম্বার ভাগ হচ্ছে কনসোনেন্ট এবং তারপরের ভাগটা হচ্ছে ভাওয়েল। তাহলে আমরা যদি আগে ভাওয়েলটা জানি, ভাওয়েল দেখো বন্ধুরা, ভি ও ভাওয়েল এগুলোকে বলা হয় স্বরধ্বনি বাংলায়, অর্থাৎ যে লেটারগুলো প্রকৃতপক্ষে অন্য লেটারের, তার মানে কনসোনেন্টের সাহায্য ছাড়া প্রকৃতপক্ষে উচ্চারিত হতে পারে না, সেগুলো হচ্ছে ভাওয়েল। এগুলো কয়টা? এগুলো মোট পাঁচটা, এ, ই, আই, ও, ইউ। ওকে, আমরা এইগুলোকে মূলত বন্ধুরা এই প্রথম অক্ষরটা অনুযায়ী চিনতে পারি, যেমন ভি। বাকি থাকলো কয়টা? ইংলিশ অ্যালফাবেটের অক্ষর 26টা, যদি এখানে 5টা থাকে বাকি থাকে 21টা, তাহলে বাকি 21টাকে বলা হয় কি? কনসোনেন্ট। এটা হচ্ছে ভাওয়েল আর এটা কনসোনেন্ট। বাকি 21টা বি, সি, ডি, এফ, জি, এইচ, কে এক্সেট্রা। তো বন্ধুরা, আমরা এখন মূলত কি করব? এই যে আমরা 5টি ভাওয়েল পাইলাম, মূলত আজকের ক্লাসটা this class is totally on the very 5 vowels and its pronunciation. আমাদের মনে রাখতে হবে প্রতিটি ভাওয়েলের দুইটা করে উচ্চারণ প্রণালী রয়েছে, একটা হচ্ছে দুটো করে সাউন্ড রয়েছে, যাকে আমরা উচ্চারণ প্রণালী বলতে পারি। একটা হচ্ছে স্বর আর একটা হচ্ছে লব। তাহলে ভাওয়েল 5টার 10টা আমাদের সাউন্ড রয়েছে। যেমন আমাদের মূলত আজকের ক্লাসটা হচ্ছে 5 vowels pronunciation। বন্ধুরা, মূলত আজকে যে আমি ক্লাসটা নিতে যাচ্ছি সেটা হচ্ছে 5টা ভাওয়েলস এর প্রোনাউন্সিয়েশন সমূহ। তো বন্ধুরা দেখো, এখানে যেমন আমরা প্রথমে কি ধরব, এই লেটার, এটার উচ্চারণ আমরা মূলত কি বলি? তবে প্রোনাউন্সিয়েশন অফ এ, দ্যাট মিন আমরা এটা আ এমন বলতে পারি উচ্চারণের জন্য, ইট ইজ আ পেন। কিন্তু এখানে এই ইটস আ পেন, লক্ষ্য করো, ইটস আ পেন। এখানে এই এ অর্থাৎ এই ভাওয়েলটা বসেছে একাকী, অর্থাৎ কারোর সাথে যুক্ত হয়নি, সেহেতু আমরা এখানে এটা আ বলতেই পারি। কিন্তু আমাদের মূলত এটা উচ্চারণ নয়, আমাদের উচ্চারণ হচ্ছে প্রকৃতপক্ষে যে এই লেটারটার সাউন্ড আছে মাত্র কয়টা? এর একটা সাউন্ড আছে দুইটা, একটা হচ্ছে এ আর একটা হচ্ছে এই। দেখো বন্ধুরা, আমাদের এই লেটারটার সাউন্ড কয়টা বললাম? এ আর এই।
এ। তাহলে আমি মূলত শুরুতেই বলেছি যে প্রতিটা ভাওয়েলসের 5টা ভাওয়েলসের 2টা করে সাউন্ড রয়েছে, একটা হচ্ছে শর্ট আর একটা হচ্ছে লং। তাহলে এখানে দেখো তো, এই যে আমাদের এখানে আছে হচ্ছে কি এ, এয়ার, তার মানে এটা আমাদের কোন পর্যায়ে আসতেছে, এটা হচ্ছে শর্ট আর এটা হচ্ছে লং। আমরা এটাকে আমরা কি বলতে পারি, শর্ট, আর এটা লং সাউন্ড। এই শর্ট সাউন্ডটা আমরা কখন আমরা শর্ট সাউন্ড উচ্চারণ করব আর কখন লং সাউন্ড উচ্চারণ করব। বন্ধুরা এখানে একটা সূত্র দেখো, যেমন ভি সি ভি আর একটা হচ্ছে সি ভি সি, সি ভি সি ভি সি আর একটা হচ্ছে ভি সি ভি। ভালো করে লক্ষ্য করো, তাহলে আমাদের মূলত এখানে কি সি ভি সি আর ভি সি ভি। আমি মূলত শুরুতেই ভাওয়েলস এবং কনসোনেন্টের সংজ্ঞা বা অক্ষরগুলো দেখে দিয়েছি। তাহলে আমরা এখানে সি বলতে কনসোনেন্ট, আর ভি বলতে ভাওয়েল, আর সি বলতে কনসোনেন্ট। ঠিক একইভাবেই এইভাবে যখন কোনো 3টা বর্ণ বা 4টা বর্ণ সমন্বয়ে কোনো শব্দ গঠিত হবে, তখন আমরা এই শর্ট সাউন্ডটা ইউজ করব। যেমন বন্ধুরা আমরা এক্সাম্পল হিসেবে কি দিতে পারি, ফর এক্সাম্পল কি দিতে পারি, দেখো এখানে আছে পি ই এন। আচ্ছা, ই তো নয়, আমাদের মূলত এটা কি এ দিয়ে কি আসতে পারে, যেমন বি এ জি, ওকে। তারপর সি এ টি, এম এ টি, এফ এ টি। বন্ধুরা তোমরা একটু সুন্দর করে লক্ষ্য করো তো, আমাদের এখানে মূলত কি রয়েছে, বি এ জি, বি অবশ্যই কনসোনেন্ট, এ আর এই মাঝেরটা ভাওয়েল, জি কনসোনেন্ট। তাহলে আমাদের যদি এই সূত্রে পড়ে, তাহলে আমরা অবশ্যই এই শর্ট সাউন্ডটা ইউজ করব, কি এ। যেমন আমাদের এটা শর্ট সাউন্ড ব্যার, ক্যার, ম্যার, ফ্যাট, ওকে বন্ধু। তারপরে আমরা যদি এখন এইখানে যাই, তাহলে প্রথমে ভাওয়েল, তারপরে কি কনসোনেন্ট, আবার ভাওয়েল। যেমন ধরো আমরা এখানে দেই, দেখো এখানে কি আছে, ভাওয়েল, কনসোনেন্ট, ভাওয়েল। তাহলে আমরা এখানে লং সাউন্ড ইউজ করব কিভাবে, এই এই, তার মানে এখানে এ ছোট করে ই, তারপরে এ এই, এইভাবে আমাদের উচ্চারণ করতে হবে। যেমন এটার উচ্চারণ কি হবে, নেইম, নেইম, এই নেইম। আবার লক্ষ্য করো বন্ধুরা, ফ্রেম, ফ্রেম, নেইম। আবার আমরা কি দিতে পারি, এস এ এম ই, সেম। ঠিক এইভাবে আমরা আমাদের এই লেটারটা, যে 5টা ভাওয়েল রয়েছে তার প্রথম যে থাকে এ অথবা এই, আমরা এইভাবে লং আর শর্ট সাউন্ডটা অবশ্যই উচ্চারণ করতে পারি। তো বন্ধুরা আমরা পরের টিপে যাচ্ছি, সেটা হচ্ছে আমাদের আরেকটা, এটা হচ্ছে ই। কি এটা, ই। এটারও তদ্রুপ ভাবে আমাদের কয়টা সাউন্ড রয়েছে, 2টা। কয়টা সাউন্ড রয়েছে, অবশ্যই 2টা। যেমন এ ই, তার মানে ই বলতে এখানে দীর্ঘই, অবশ্যই এটা শর্ট আর এটা কি লং। আমরা একই সিস্টেমে দেব, যেমন সি ভি সি আর ভি সি ভি, ভি সি ভি। যেমন আমরা এইটা, এই যে এ, এখানে কি রয়েছে এ, আমরা এই শর্ট সাউন্ডে এই ইর জন্য এ অক্ষরটা আর এ সাউন্ডটা কখন উচ্চারণ করব, যখন প্রথমে আমাদের কনসোনেন্ট থাকবে, ভাওয়েল থাকবে, আবার কনসোনেন্ট থাকবে। যেমন বন্ধুরা ধরো, তাহলে এটার উচ্চারণ কি হবে, পেন, এতে একেন, তারপরে ম্যান। তাহলে এইভাবে আমাদের উচ্চারণগুলো হবে। যেমন লেগ, যেমন লেগ ইত্যাদি।
আমরা যদি এখন এখানে চলে আসি কি ভি সি ভি, তার মানে আমাদের প্রথমে ভাওয়েল থাকবে, তারপরে আমাদের কি থাকবে কনসোনেন্ট, অবশ্যই কি থাকবে কনসোনেন্ট থাকবে, তারপরে আবার ভাওয়েল থাকবে। যেমন আমরা একটা উচ্চারণ ধরি, তাহলে ভাওয়াল কনসোনেন্ট ভাওয়াল, এটা আমাদের কি হলো ইগো। লক্ষ্য করো ইগো, আমাদের উচ্চারণটা অবশ্যই এইভাবে হলো। আবার যদি আমরা দেই ই ভি নেই, আমরা এটুক বাদ দিলাম, আমরা দেখো ভাওয়েল কনসোনেন্ট ভাওয়েল, তাহলে আমাদের এই উচ্চারণটা আমাদের কি হলো ই ভি নেই। ওকে বন্ধুরা, আমাদের মূলত এখানে আমরা কয়টা বললাম, ই এর ঠিক দুইটা সাউন্ড বললাম, একটা হচ্ছে শর্ট আর একটা লং। শর্ট কখন উচ্চারণ করব, when we have to pronunciate the very short sound of e, the very answer of the question is or maybe when any word is used at the phase of CVC, then we have to pronunciate the very short sound A, and at the time of the very VCV, that means vowel, consonant and vowel, we have to utter the very pronunciation of E, that means E, such as ego, evening. Okay, another ENOUGH, vowel consonant vowel, এটা বাদাই দিলাম। তাহলে দেখো বন্ধুরা ই, এখানে ই, এইভাবে আমাদের এই উচ্চারণটা অবশ্যই হয়ে থাকবে। তারপরে আমাদের গেল এ ই, আমরা থার্ড অর্থাৎ 3 নম্বর এর লেটারটা হচ্ছে আই। এই ঠিক আই, এই লেটারটারও ঠিক দুইটা সাউন্ড রয়েছে, একটা হচ্ছে ই আর একটা হচ্ছে আই। তাহলে এটা হচ্ছে আমাদের শর্ট আর এটা লং, ঠিক একই সিস্টেমে কি আছে সি ভি সি আর একটা ভি সি ভি। ওকে বন্ধুরা, দেখি আমাদের এই সাউন্ডটা কিভাবে আসে। ই সাউন্ড আমরা আই এর জন্য কেমনে নেব, 6 ইন 10 মিম হিম। বন্ধুরা লক্ষ্য করো কত সুন্দর উদাহরণ, দেখো সি কনসোনেন্ট, আই ভাওয়েল, এক্স কনসোনেন্ট, এইভাবে এই সারিগুলো কনসোনেন্ট কনসোনেন্ট মাঝারটা করে ভাওয়েল। সেহেতু আমরা এখানে এই ইটা, এই আই এর উচ্চারণ ই এখানে আমরা উচ্চারণ করব 6 ইন 10 মিম হিম। আমরা তদ্রূপ ভাবে আমরা যদি এখানে আসি, যেমন NINE 9, ফাইন 9 ফাইন। তারপরে আমরা আরো দিতে পারি কাইট, লাইন, বাইট। আবার আমরা দিতে পারি টাইট। দেখো বন্ধুরা, এখানে আমাদের মূলত টার্গেট সিভিসি আর ভিসিভি। এখানে এন আছে, এনটা আমরা এখানে আমরা এই প্রথম অক্ষরটা করে আমরা ধরবো না, আমরা মূলত এখানে ভি বলতে এই ভাওয়েলটা করে ধরবো, ভাওয়েল ভাওয়েল। দেখো বন্ধুরা, এই ভাওয়েল কনসোনেন্ট ভাওয়েল এই সিস্টেমে আছে না, তাহলে অবশ্যই সিস্টেমে আছে। আমরা এই এন এর জন্য দন্তন্য দেব আর এই আই এর জন্য, যেহেতু আমাদের ভিসিভি সিস্টেমে আছে, অবশ্যই আমরা এখানে নাই, তারপরে এই এন এর জন্য এটা। আর এই সিস্টেমে যখন থাকবে তখন শেষে যে ভাওয়েল থাকবে সেটার অবশ্য উচ্চারণ সচরাচর হয় না। দেখো এখানেও হয়নি, যেমন নাইন, ফাইন, কাইট, লাইন, বাইট, টাইট। তাহলে আমরা এখানেও কিতে পড়লাম 6, আই এর উচ্চারণটা খুব তাৎক্ষণিকভাবে হচ্ছে। দ্য ভেরি pronunciation of I at the phase of CVC is uttered so hurriedly.
but because it is to be called the very short sound, and here I is uttered not hurriedly, but it also takes a long time for uttering itself, because it has the very form VCV, vowels, consonant, vowel, তারপরে নাইন, ফাইন, কাইট, লাইন, বাইট, টাইট। তো বন্ধুরা আমরা এটাও শিখে গেলাম। আমরা তারপরের যে ওয়ার্ডটা আছে আমরা সেটা একটু দেখি। দেখো সেটা হচ্ছে ও। যেমন তাহলে আমাদের মূলত ওর উচ্চারণটা কয়টা হবে? ধরো অ, ও, এটা আমাদের শর্ট আর এটা লং। এখানে সি ভি সি, ভি সি ভি, ঠিক একই সিস্টেমে আমাদের এগুলো হয়ে যাচ্ছে। যেমন অর্ট, গড, মক, লক, ফক, ঠিক আমাদের এগুলো একইভাবে হয়ে গেল। তো বন্ধুরা দেখো একটু লক্ষ্য করে, এখানে সিভিসি অর্থাৎ কনসোনেন্ট, ভাওয়েল, আবার কনসোনেন্ট, এই সিস্টেমে আমাদের এগুলোর উচ্চারণ। দেখো অ, পট, গড, মগ, লগ, ফক, এই সিস্টেমে আমাদের উচ্চারণগুলো হয়ে যাচ্ছে। আর আহ যখন এগুলো এই সিস্টেমে থাকবে, যেমন ভি সি ভি প্রথমে ভাওয়েল, তাহলে আমরা প্রথম অক্ষরটা ধরলাম না, যেমন এইচ ও পিই, সি ও পিই, কপ, তারপরে আর ও পিই। দেখো এখানে ভাওয়েল, কনসোনেন্ট, ভাওয়েল, তাহলে এখানে হোফ, হোফ, কোফ, রোফ, এইভাবে আমাদের এখানে দেখো এখানে পট, হোফ। এখানে উচ্চারণের তারতম্য অবশ্যই হচ্ছে, এটা শর্ট, এটা লং। তো আমরা একবারে লাস্ট স্টেজ, তার মানে আমরা ফিফথ উচ্চারণের মধ্যে চলে যাব, সেটা হচ্ছে ইউ। ইউ ভাওয়েল, এটারও দুইটা অবশ্যই সাউন্ড রয়েছে, একটা হচ্ছে আ আর আরেকটা হচ্ছে ইউ। এটা শর্ট, এটা লং, শর্ট আর লং। যেমন ধরো আমরা যদি দেই কনসোনেন্ট, ভাওয়াল, কনসোনেন্ট, ভাওয়েল, কনসোনেন্ট, ভাওয়েল, যেমন সান, ওকে, সান। তারপরে আমরা অনেক দিতে পারি, বাউট, কাট, নট, কাফ। দেখো বন্ধুরা কনসোনেন্ট, এইভাবে আমাদের এখানকার ইউ এর উচ্চারণটা আমরা আ করলাম, কারণ এখানে তিনটা লেটার রয়েছে এবং প্রথমে কনসোনেন্ট, তারপরে ভাওয়েল, তারপরে কনসোনেন্ট, এই সিস্টেমে আমরা এখানে আ উচ্চারণ করব। যখন আমরা যে কোনো শব্দ এভাবে পাই না কেন আমরা এভাবে উচ্চারণ করার চেষ্টা করব। তারপর দেখো ইউ, আমরা এখানে ইউটা কেমনে নেব? যেমন ধরো এইচ ইউ জি ই, এইচ ইউ জি ই। এখন ধরো কেন আমরা এখানে ইউ উচ্চারণ করব? আমরা কিন্তু শুরুতে সবগুলো শব্দের মধ্যে আমরা এই প্রথমটা করে বাদ দিয়েছি। তারপরেরটা দেখো এখানে ভাওয়েল, কনসোনেন্ট, ভাওয়েল, তাহলে আমাদের এই সিস্টেমে যদি থাকে তাহলে আমরা এটার উচ্চারণ কি করব? ইউ। তার মানে এটার উচ্চারণ হবে রস্বইতে হি, রস্ব এটা, তারপরে ইউজ, এখানেও ইউ উচ্চারণটা আর হবে না, ইউজ। তারপরে এম ইউ টি ই, মিউট, মিউট, মিউট। আবার আমরা দিতে পারি ইউজ, ইউজ, তারপরে আমরা আবার দিতে পারি মিউজ, এক্সেট্রা। আমরা এইভাবে এই যে আমরা যে পাঁচটা ভাওয়েল পাইলাম বন্ধুরা, এই পাঁচটা ভাওয়েলের আমরা ঠিক দুইটা করে সাউন্ড পেলাম, একটা লং সাউন্ড, একটা শর্ট সাউন্ড।